হঠাৎ তরমুজ দানা বুনতে বুনতে কোমলে মাটিতে চেপে ধরে কেউ বলুক, ভালোবাসি। সে খুশিতে উঠতে থাকুক দানা খেতে আসা সহস্র পাখিরা। বীজ খেঁকো বাবুই তাড়াতে তাড়াতে সন্ধ্যার বাঁশ ঝাড়ে আমাকে বুকে চেপে ধরুক গোপনে, আর আলতো করে জড়িয়ে ফিসফিস কেউ বলুক, ভালোবাসি ভালোবাসি। পুকুর ঘাটি কিংবা নদীর জলে বাসন মাছতে মাছতে পলাতক মাছের পিছু নিতে নিতে মাছ ভেবে আমাকেই জড়িয়ে ধরো, আর নাকে নাক ঘুষে বলুক না, ভালোবাসি। চাষ ফেরত কেউ ভিখিরির মতো জল চাইতে এসে আঙুলে আঙুলে লেগে গেলে বলুক না, ভালোবাসি। আমি বকরিকে ঘাস খাওয়াই যখন বাড়ির আড়ে, তখন কেউ আমার খোঁপায় বকের পালক গুঁজে দিতে দিতে চেপে ধরো। চাঁদনি রাতে বারান্দায় বসে যখন দাদির কেচ্ছা শুনি, ঠিক তখন চুপি চুপি কেউ আসো, আমার চুলে হারিয়ে যাওয়া সুখ তারা গুঁজে দিতে দিতে বলুক, ভালোবাসি। হুকার ভেতরের পানি বদলের নামে আমাকেই কেউ ভরে নিয়ে দিক না সুখ টান, আর আমি ধোঁয়া হয়ে পুরো সংসারে ছড়িয়ে পড়ি। মধ্যরাতে রাত জাগা পাখির শব্দে ঘুম ভেঙে গেলে কেউ এসে শীতার্থ আমাকে বুকের খাঁচায় ভরে বলুক, শুধু ভালোবাসি। আমার নামাজ সমাপ্ত হলে যাই নামাজে বসে পড়ুক কেউ, আর তসবির দানার মতো বলুক, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। কিংবা সরস্বতী পুজোর পর্বে হৃৎপিণ্ড ফুল অর্পণ করে বলুক না কেউ, দেবী প্রিয়তমা শুধু শুধু তোকে ভালোবাসি। অনেক চাষের পর হালের গরু দুটি উদ্দেশ্যহীন মাঠে ছেড়ে দিয়ে বাদাম খেতে আমাকেই পরম মমতায় বলে দিক, অথবা চান করে এসে রান্নার আয়োজনে আমি কেউ এসে ভেজা চুলে নাক ডুবিয়ে দিয়ে বলুক, মাটি শুধু তোকেই ভালোবাসি। আর তখন আমি তার স্পর্শে গলে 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 ঘামের কাঁদা হয়ে রান্নাঘরের বিছানায় মিশে যাব। আরো কোনো একদিন ঘরের কোণে মাধবীলতা হয়ে জন্মাব নিশ্চয়। খুব শূন্যতায় কেঁদে কেঁদে বুক ভাসালে কেউ কি সামনে এসে অশ্রু মুছিয়ে দিতে পারে না, আর অশ্রুর দানা খেতে খেতে বলতে পারে না, ভালোবাসি কান্না তোকে ভালোবাসি। মরে যাওয়া আমি এক, আমার কবর খুঁড়ে লাশ খেতে আসা শেয়াল আমাকে দেখে আশ্চর্য হোক না, আমাকে না খেয়ে চুমুই চুমুই বাঁচিয়ে তুলুক, কেননা ভালোবাসা ছাড়া আমি স্বর্গেও যেতে চাই না। যে অবহেলায় মরে গিয়ে আমি এখন বসে থাকি কবরে সাজিয়ে ভালোবাসার সংসার, কবরে বুনেছি কোমল ঘাস, প্রিয় বকরিটি হয়তো ঘাস খেতে এসে ভালোবেসে ডাকবে, ভালোবাসি মা প্রিয়তম মা। ভালোবাসার আজীবন ভিখিরি আমিকে মৃত ভেবে ফেলে গেছে রাতের শেষ নক্ষত্র, ফেলে গেছে যুদ্ধের শেষ আহত সৈনিকটিও। তবু এমনটা কি হতে পারে না, কালের শেষ চাষা খেতে একাকে হাল দিতে এসে আমাকে মাটির দলার মতো বুকে তুলে নিবে, তার বুকের ভেজা মাটিতে বুনে নিবে? পারে নাকি হতে? পরম মায়ায় বলবে, খুব ভালোবাসি ওগো প্রিয়তমা মাটি। আমি তখন সুখে সুখে থর থর শোক পাখি হয়ে উড়ে বেড়াবো মাঠে মাঠে, আর হাজারো ভালোবাসা হারা প্রিয়সীর হাহাকারে হাহাকারে মিশে রইবো।